চারপাশে অগণিত মানুষের ভিড়ে আমিও হাঁটছি, কথা বলছি, শিশুদের কোলাহল শুনতে পাচ্ছি, জনারণ্যে মিশে আছি আমিও। কিন্তু আমার ভেতরের আমিটা উদ্ভ্রান্ত, চঞ্চল, ছুটে চলেছে একাকী, এলোমেলো, দিক বিদিক জ্ঞানশূন্য। চৈত্র খরোত্তাপে চারপাশ ধূসর, সে অতিক্রম করছে এক একটি সংকীর্ণ রাস্তা, পার হচ্ছে দুর্গম সীমান্ত। অগণিত মুখ ও মুখোশ, নর নারী, যুবা বৃদ্ধ। কিছু মানুষ আলো হাতে একদল নিশীথের যাত্রী, কিছু গান কবিতা চিৎকার করছে বাঁচার আশায়। সিংহধারী কিছু পুরুষ, মুখ নেই যাদের, শরীর সাতবর্ষ, নগ্ন চেহারায় খামচে ধরেছে মাটি। পতাকায় ঝুলছে নিশাচর বাঁদুর। তুমি, আমি, আমরা আত্মসুখে মগ্ন। আহ, কি সুখে আছি! আমাদের ব্যালকনিতে ঝুলছে লাল অর্কিড। ভোর রাতে গর্ভপাত কুমারী মায়ের, নর্দমার জলে ভাসছে নাড়ি পেঁচানো সদ্যজাত মৃত শিশু। চোখে দেখা যায় না, দেখলে আমাদের হৃদযন্ত্রে ধাক্কা লাগতে পারে। বিবেকের আত্মা মরেছে কবে? বিবেকহীন শরীরটাকে তো বেঁচে থাকতে হবে, সুখে রাখতে হবে। শরীর সর্বস্ব অবয়বগুলো দুলে উঠতে থাকে, ফুলতে থাকে। ফুলে ওঠা শরীরের শূন্য অভ্যন্তরে গোগ্রাসী ক্ষুধা। গোগ্রাসে গিলতে থাকে ফুটপাতের শিশুর টিনের থালার এক মুঠো খাবার, শ্রমিকের ঘামে ভেজা বালিশে বেঁচে থাকার স্বপ্ন, কিশোরী মেয়ের উদ্ভিন্ন যৌবন। যুবতীর বুক পেট নিতম্ব খেয়ে ফেলেছে নারীর মাতৃত্ব। কঙ্কাল সার জঠরে মা জন্ম দিচ্ছে বিবেক বর্জিত শিশু। ওদের চোখে দৃষ্টি নেই, মুখে অভিব্যক্তি নেই, দাঁত নখ সাতবর্ষ শরীর বিশেষ যেন। ভেতরের আমিটা মুখ তুবড়ে পড়ে, রক্তাক্ত হয়। আত্মা শূন্যতার হাহাকারে চিৎকার করে ওঠে, আমি তো শূন্য, আমি আর চলতে পারি না। ধূসর বিভীষিকাময় প্রান্তরে পথ হারিয়ে ফেলেছি। না, আর পারছি না। আমি শুধু শরীর হতে চাই। আমার বিবেককে, আমার আত্মাকে তোমরা হত্যা করো, আমি আর তোমাদের দেখতে চাই না। আমার চোখে শুধু লাল রং। আমি দেখতে পাচ্ছি ব্যালকনিতে ঝোলানো সারি সারি লাল অর্কিড।